কবি রুবিনা মজুমদারের লেখা কবিতা আকাশ ও নদী। নির্জন টলমল জল ভরা নদী, বই চলে নিরবধি, নদীর উপর নীল আকাশের ছায়া, তাই তো আকাশের প্রতি নদীর এত মায়া। নদী ছুটে যায় কখনো ধূসর মেঘলোকে, নীল আকাশের প্রাণীর মনোলোকে। আকাশের হরেক রং ক্ষণে ক্ষণে রং বদলায়, কখনো আকাশ ফিরে আসে নিজের রূপে, কখনো আকাশ ছায়া ফেলে নদীর বুকে। আকাশ নিজেকে দেখে নদীর চোখে, আকাশেরও বুকে কখনো সাদা কালো মেঘে যায় ঢেকে, কখনো আবার দুঃখের ঝড় ওঠে, কখনো রোদেলা সূর্য হাসে। আকাশ যখন অঝোর ধারায় কাঁদে, আকাশের বেদনার মেঘগুলো দুঃখের বৃষ্টি হয়ে ঝরে পড়ে নদীর বুকে। আকাশ অঝোর বৃষ্টির ধারা ছড়িয়ে দিয়ে নদীর বুকে তোলে আলোড়ন, তাই তো নদী আকাশকে ভালোবেসে নদীর বুকে বাঁধে। আকাশেরও কান্নায় নদীর বুকে বয়ে যায় বন্যায়, আকাশ তো বোঝে না নদীও যে আকাশকে ভালোবাসে। আকাশেরও বুকে কখনো রংধনু ওঠে, কখনো নীলিমায় যায় ঢেকে, কখনো আবার চাঁদ তারা ভাসে দূরের ওই রাতের আকাশে। আকাশ ও নদী দুই দিগন্তে দুইজন, কেঁদে মরে আমরণ। নদীরও যে ইচ্ছে জাগে দূরের আকাশটাকে ছুঁতে, নদীর উপর আকাশের অনুরাগের ছায়া, তাই তো আকাশের প্রতি নদীর এত মায়া। মায়ার হাওয়ায় মায়ার ডানায় নদীর বুকে যখন পড়ে আকাশের নীল আলো, নদীরও তো লেগেছিল ভালো।